তুমি খেতে পারলে তো ফ্রেন্ডস, হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। এই যে আজকে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। এখানে আছে ভাত, পটল ভাজা, আর এখানে পালং শাকের ঘন্ট, এখানে মাছের টক। আর আমাদের সঙ্গে আজকে নতুন নিয়ে বুঝেছো, আমার আজকে ছেলে, কিন্তু ঘুমায়নি, এত দুষ্টুমি এই করছিল যে বলে আমার ছেলে দেখো, পটল খাচ্ছি। চলো খাওয়া শুরু করছি। তারপর পাপা বলো হাই, বলো হাই হাই হাই, বলো হাই, বলো হাই, বলো বলো হাই। ঘন্ট। খাও খাও খাও, বলো। अगर आपकी बात की जाए कई बार ऐसा होता है वैक्स कराने के बाद इस तरीके से ब्लैकनेस आ जाती है। अब इसे भी आसानी के साथ क्लियर किया जा सकता है। यहाँ पर कोहनी दिखाया हमने, अब घुटना आपको दिखा रहे हैं, इस पर इफेक्ट आ सकता है। और सबसे कमाल की এই बात পালং है শাক कि কচুরি শুকিয়ে ঘন্ট इंग्रेडिएंट्स जो করলে है খুব वो ভালো লাগে খেতে। नेचुरल इसमें इस्तेमाल किए गए हैं। हाथों का भी ख्याल इस तरीके से रखा जाता है। जल्दी से बोलो भाई, ऑर्डर प्लेस कर लीजिए। बिल्कुल नहीं जाने के দেখো পাপা দেখো, हाय হাই হাই হাই। बिल्कुल परफेक्ट है। এই যে পটল খাচ্ছি। ঘন্টটা ভালো লাগছে। খাও। ছাড়াও বান্ধব। বাচ্চা নিয়ে তো ওই জন্য খুব তাড়াতাড়ি খেতে হচ্ছে। কান্না শুরু করে মনে আর থামবে না। এত দুষ্টু, প্রচুর দুষ্টু। খাও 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 খাও। কি রে? এই তো এই তো এই তো। একটা জামা হয়, একটা হলো বড়। আমাদের দুষ্টু বাচ্চা দেখো। খাও খাও। দাও দাও দাও, এটা দাও। জল টল এই শুনি কি কি কাজ। লা লা লা।
বাপরে টোকটা খেয়ে যাচ্ছে দেখো। একটু সাউন্ডের মানে অসুবিধা হতে পারে, কারণ এই যে আমার ছেলে দুষ্টামি করছে, ঢোল বাজাচ্ছে। জায়গাটা শর্ট আছে ওই জন্যে একসাথে নিয়েছি। একদম ছোট তো, শেষ করলাম। তোমাদের ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর যারা সাবস্ক্রাইব করছো না তারা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও। আর ভিউ হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবটা হচ্ছে না। করছো না। তো সাবস্ক্রাইব করে দিও। আর অনেক যদি কষ্ট আমাদের করে কোনো ভিডিও ভুল করছি। থাকে, ভিডিওর মধ্যে ভুল থাকে বলবে, কমেন্টে বলবে ভুল হচ্ছে বা কিছু কোনো সমস্যা থাকলে বলবে। নতুন তো, নতুনে অনেক কিছু ভুল ত্রুটি হয়, সেগুলো বলি, না বললে আমরা অনেক বুঝতে কষ্ট পারবো। করে ভিডিওগুলো করি। তো এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।